আমার কোনো গার্লফ্রেন্ড নাই, তাই সিঙ্গেল, পিওর সিঙ্গেল ভার্জিন। তো গাইজ তোমরা দেখতে পারতেছো ভিউটা। আমি জানো অনেকক্ষণ ধরে বসে আছি শুধু এই ভিউটা নেওয়ার জন্য। সূর্যটা দেখছো, আমার ফোন অতটা ভালো না তাই সেভাবে আসতেছে না। তো পুরো ভিউটা দেখো, জোস। আমার বাড়ি গেলা খাইল রে বেঞ্চি বসাইয়া শহীদানের জোরে জোরে বেরেক মারে। তোমার উঠবো না এটা আমার দিকে মিউজিক চলে, কত লজ্জা লাগে। কি বলিয়া লা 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 লা। চলছি এ পথে আমার যোছনায়। ভাই ছাগল তোর গাড়ি দাঁড়ায়, ঠিক আছিস? দাঁড়া, এই জায়গাটা ভিউরে দেয়। জোস। সুন্দর, কি সুন্দর না এটা। ঘাস খাইতেছে। নাম কি? হোয়াটস ইওর নেম? কি সুন্দর নামটা। ধরি ধরে দৌড় মারছে, দেখ দৌড়। এই না ছাগল চোর কইতে পারে। এ রিয়েলি ওইদিকে তাকাচ্ছে, খাইছে রে। ছাগল চোর কইতে পারে। সো বাদ দাও, তুই কি আগে কদবেল খাবি? মজা আছে মজা মানে হেভি মজা। কদবেল, বিশেষ করে মেয়েরা খায়। তুই খাচ্ছিস কেন? আমার একজন গার্লফ্রেন্ড হবে, এই জন্য আমি ট্রাই করি। তোর গার্লফ্রেন্ড অলরেডি আছে, ফাজিলামি করে লাভ নাই। Sorry, আমার কোনো গার্লফ্রেন্ড নাই, তাই সিঙ্গেল, পিওর সিঙ্গেল ভার্জিন। বেশি বেশি বলে ফেলছে। তো দেখো কি কি আনছে। কি কই কই খা, এদিকে বসলে ভালো না? আকাশ এদিকে বসি, এক জায়গায় বসি, দেখি শোনায়। দেখুন তো পায়খানা পায়খানা আছে নাকি এবার। তো এখন খাবারের পালা, একটু ঘুরতে আসছে, আর না খাওয়া আবার নিলে হবে। তো এখানে রয়েছে চিরা চিরা চিরা। তোমাদের একটু খাওয়াই দিই, কাক করো সবাই। ঢেলে দাও না। এই যে একজন ইউটিউবার আছে না, তোমরা হা করো শোনা, খেয়েছো তোমরা, খাও। আমি খাই। আর এদিকে নরম হয়ে গেছে, কলম না, কদবেল আছে কিছু, কদবেলটা পরে খাচ্ছি। আস্তে যাও, খাওয়া শুরু করো। তো গাইজ তোমরা দেখতে পারতেছো ভিউটা। আমি জানো অনেকক্ষণ ধরে বসে আছি শুধু এই ভিউটা নেওয়ার জন্য। সূর্যটা দেখছো, আমার ফোন অতটা ভালো না তাই সেভাবে আসতেছে না। তো পুরো ভিউটা দেখো, জোস। এদিকে আমার বেস্ট ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে। গার্লফ্রেন্ডটা দেখো, মানে কি সব কথা, গার্লফ্রেন্ডটা দেখায় দাও, ওই যে ভিডিও কল। কি সব কথা দেখ, কি সব কথা এসব, দেখায় না, অফ করে রাখছিস কি সব কথা। আচ্ছা সবারই আছে, বাট আমি আসলে একদম পিওর সিঙ্গেল। আচ্ছা হোক, বাদ দাও। তোর মাথা নষ্ট। ছি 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 ছি